আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আজকের আমাদের ড্রিম হাউস কনস্ট্রাকশন ওয়ার্ক অ্যান্ড কনসালটেন্ট এর অফিস দেখাচ্ছি। আমাদের সেবা হলো আমরা বিল্ডিংয়ের আর্কিটেকচারাল প্ল্যান, স্ট্রাকচারাল ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন, এস্টিমেট অ্যান্ড কস্টিং, সাইট সুপারভিশন, সয়েল টেস্ট, প্লাম্বিং, পৌরসভা অ্যাপ্রুভাল শিট, সিটি কর্পোরেশন অ্যাপ্রুভাল শিট, ব্যাংক লোন কস্টিং, ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বিং ডিজাইন করে থাকি।